টানা বর্ষণ আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তিস্তা ও সুরমা সহ এই অঞ্চলের বেশিরভাগ নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, ফলে লালমনিরহাট, সুনামগঞ্জ ও সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান ও বাড়িতে পানি ওঠায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সোমবার সকাল ৬টায় তিস্তার ডালিয়া পয়েন্টে বিপদসীমার ৫ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। এতে ডালিয়া পয়েন্টের ভাটি এলাকায় নতুন করে পানি ঢুকতে শুরু করে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। সকাল থেকে পানি বাড়বে না, আন্দ্রে বাড়ে আন্দ্রে করে বা খাই করে গরু ছাগল নিয়ে খুব রাস্তাঘাটে চলতি নিয়ে পার হওয়া। পানি উন্নয়ন বোর্ডের লালমনিরহাটে নির্বাহী প্রকৌশলী জানান, পানি বৃদ্ধি পেয়ে অন্তত ১৫,০০০ পরিবার পানিবন্দী হয়েছে। এদিকে টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসার ঢলে সুনামগঞ্জের বেশিরভাগ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। তাহিরপুর, ছাতক ও বিশ্বম্ভরপুর এলাকা প্লাবিত হয়ে গেছে। বৃষ্টি তো এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে, তবে আমাদের আশঙ্কা যে গত বছর আরো বেশি পানি হওয়ার সম্ভাবনা আছে। এইভাবে বাড়তে থাকলে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে এবং মানুষের জানমালের অনেক ক্ষতি হবে। এতে ব্যাহত হচ্ছে সড়ক যোগাযোগ। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। উজানের ঢল অব্যাহত থাকলে বড় বন্যার আশঙ্কা করছেন স্থানীয়রা। গত বছর তো কোনো প্রস্তুতিই আসিল না। গত বছর প্রস্তুতি না থাকার কারণে মানুষের যে পরিমাণ কষ্ট করছে, এই বছর যদি বন্যা হয়ও যাতে এই কষ্টটা না হয়, আমরা সুনামগঞ্জের যে প্রশাসন আছে আসলে তারা যাতে এই ব্যবস্থাটা আগে কইরা রাখুন। আমরা টানা বৃষ্টিতে সিলেটের বিভিন্ন এলাকা পানিবন্দী হয়ে পড়েছে। স্কুলে পানি ওঠায় পাঠদান ব্যাহত হচ্ছে। সড়ক ডুবে যাওয়ায় অনেক এলাকায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। যে গ্রামের ভিতরে অনেকগুলা ঘরদুয়ার নিচা আছে, রাস্তাঘাট নিচা আছে, যে ওই জায়গায় পানি তোলা হয়ে যায়। আপনার যে নোয়াখুরুম কলা আছে, যে মৈয়াসর আছে, এই যে আমাদের কেন্দ্র, আমরা ২১ তারিখ নির্বাচনে ভোট দিতাম। আপনার এই কেন্দ্র তো পানির অবস্থা বেশি খারাপ। প্রচণ্ড বৃষ্টি ছিল, সকালে পানি বাড়ছে আর বাচ্চাদের বাড়িতে পানি আসছিল। দুই একটা ওরা আসছিল, ক্লাস করাইছি, এখন ওরা চলে গেছে, ভিজে গেছে, ওরা অসুস্থ হয়ে যাবে না। আর রিস্ক তো বাচ্চাদের এখানে থাকা। বৃষ্টি অব্যাহত থাকলে সিলেটের প্রধান শহরেও পানি ঢোকার আশঙ্কা করছে স্থানীয়রা। নিউজ ডেস্ক, দেশ টিভি।